হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। চলে আসছি আপনাদের মাঝে একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। তো আজকের আনবক্সটি থাকছে আপনাদের জন্য মি বক্স এস, যেটি একটি নর্মাল টিভিকে স্মার্ট টিভিতে পরিণত করে। তো আজকে আমরা এই মি বক্সটিকে আনবক্সিং করব। তো চলুন শুরু করা যাক। তো বক্সটি এখন ওপেন করি আমি। ওপেন করার পর পেয়ে যাচ্ছি মি বক্স, যেটা মেন আর কি। ঠিক আছে, এটার বিল্ড কোয়ালিটি অনেকই ভালো। এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, দেখতে পারতেছেন। ভিতরে আছে আপনার ম্যানুয়াল গাইড, এগুলা পড়ে নিলে ভালো হয়, না পড়লেও সমস্যা নেই। এগুলো আমি এখন সাইডে রাখি আর দেখি আর কি কি আছে বক্সটিতে। তো এটা হচ্ছে আপনার একটি অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে আপনি জিনিসটা কানেক্ট করবেন। তো এটা হচ্ছে একটি HDMI ভালো মানের। আর ভিতরে দেওয়া আছে রিমোটটি স্লিম এবং স্মার্ট একটি রিমোট। পার্সোনালি আমার থেকে এটা অনেক ভালো লাগছে। তো যারা আনবক্সিং ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন সব সময়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি।